বন্ধুরা নাম্বার 1 এ কি আছে দেখি তো, চলো শোনো। ও এটা তো জেসিবি, দেখো বন্ধুরা জেসিবি। বন্ধুরা রাখি, দেখি নাম্বার 2 কি আছে ভাই। নাম্বার 2 এ কি আছে দেখি। ও এটা তো ড্রামটা অ্যাংরি বার্ড। এটা কি আছে দেখি তো, এটা ও এটা তো বেবি টয়। বন্ধুরা তো চলো নাম্বার 4 এ দেখি কি আছে। ও ওয়াও, দেখো বন্ধুরা একটা বড় হেলিকপ্টার। চলো নাম্বার 5 এ দেখি কি আছে। ও ওয়াও, এটা ছোট হেলিকপ্টার, এইটা বড় হেলিকপ্টার আর এইটা ছোট হেলিকপ্টার। তো রাখি, দেখি নাম্বার 6 এ চলি। নাম্বার 6 এ কি আছে দেখি। ও ওয়াও, এটা কনসেপ্ট রেসিং কার, দেখো তাহলে রাখি। নাম্বার 7, দেখো নাম্বার 7 কি আছে। ও ওয়াও, এটা তো ডান্সিং পিকক টয়, ডান্সিং পিকক টয়। তো রাখি বন্ধুরা, দেখে না একটু, তারপর রাখবো তখন অন্য রাখি। দেখি নাম্বার 8 এ কি আছে। নাম্বার 8 এ কি আছে দেখি। ও ওয়াও, এইটা তো 360 স্টান্ট কার ডোরেমন টয়। তো চলো বন্ধুরা তো দেখি নাম্বার 9 এ কি আছে। ও ওয়াও, এটা তো এখানে দুটো টয় আছে, দেখো এইটা একটা হলো রোবট কার, হ্যান্ডমেড টয় কার। তো রাখি, আর এইটা হলো কলকাতার ট্যাক্সি টয়, রাখি। তো নাম্বার 10 এ যাই। ও ওয়াও, নাম্বার 10 এ আছে এইটা হলো ব্যাটারি রোবট টয়, রাখি। তো নেক্সট চলি, চলো 11 এ যাই। ও ওয়াও, এটা রিমোট কন্ট্রোল রেন্টাল কার টয়, দেখো বন্ধুরা কত সুন্দর টয়। তো দেখিনি। তো 12 টয়টায় যাই, 12 নাম্বার টয়টা। ও ওয়াও, এটাই রয়েছে রেসিং সুপার পাওয়ার নাম্বার 1 টয়, রেসিং টয়, দেখো বন্ধুরা রেসিং কার টয়। তো রাখি এটাকে। 13 এ কি আছে কি জানে। ও ওয়াও, এটা অ্যাম্বুলেন্স, দেখো বন্ধুরা অ্যাম্বুলেন্স হোয়াইট কালার হয়। তো রাখি এটাকে। তো বন্ধুরা চলো 14 এ যাই। 14 এ আছে ট্রেন, দেখো বন্ধুরা ট্রেন। তো রাখি। তো চলো 15 এ যাই। 15 এ দেখি কি করি। ও ওয়াও, এটা মিলিটারি ট্যাঙ্ক টয়, দেখি। রাখি, দেখি কি আছে। ও ওয়াও, এটা অ্যাম্বুলেন্স, দেখি দিবে না। ও এইটা মিলিটারি ট্যাঙ্ক টয়। তো রাখি। নেক্সট টয় যাই তাহলে। এইটা রিমোট কন্ট্রোল কার টয়, রাখি। এইটা হলো কলকাতার ট্যাক্সি। তো রাখি। ও এটা স্টান্ট টয়। তো রাখি। এটা হলো রোবট কার হ্যান্ডমেড টয়। তো এইটা হলো ইলেকট্রনিক ডান্সিং পিকক টয়, হেলিকপ্টার টয়। এইটা হলো জেসিবি। এইটা হলো বেবি টয়। এটা হলো কনসেপ্ট রেসিং কার। তো রাখি। এইটা হলো অ্যাংরি বার্ড ড্রাম টয়, রোবট ট্রান্সপারেন্ট কার টয়। বন্ধুরা এইটা হলো ট্রেন। তো তোমাদের ভিডিও ভালো লাগলে তো লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেন। আমরা পরের দিনে আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।